দেখো সেকেন্ড পার্টটা ফলো করো। ইউ রিড হিস্ট্রি ইন বুকস, তুমি ইতিহাস পড়ো বইয়ে। বাট ইন ওল্ড টাইমস, কিন্তু সেই পুরনো সময়ে, হোয়েন মেন ডিড নট এক্সিস্ট, যখন মানুষের কোনো অস্তিত্ব ছিল না। এক্সিস্ট করা মানে অস্তিত্ব থাকা, তাহলে হোয়েন মেন ডিড নট এক্সিস্ট, যখন মানুষের কোনো অস্তিত্ব ছিল না। শিওরলি নো বুকস কুড হ্যাভ বিন রিটেন, শিওরলি নিশ্চিতভাবে, নো বুকস কুড হ্যাভ বিন রিটেন, কোনো বই লেখা হয়নি। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট, হাউ মানে কীভাবে, আর দেন মানে তাহলে, তাহলে হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট, কীভাবে আমরা খুঁজে পাবো, হোয়াট হ্যাপেন্ড দেন, তখন কী ঘটেছিল, তাহলে তখন কী ঘটেছিল আমরা কীভাবে খুঁজে পাবো। উই ক্যান নট মিয়ারলি সিট ডাউন অ্যান্ড ইম্যাজিন এভরিথিং, বলছে উই ক্যান নট মিয়ারলি সিট ডাউন, আমরা শুধুমাত্র বসে থাকতে পারি না, অ্যান্ড ইম্যাজিন এভরিথিং, সব কিছুকেই কল্পনা করতে পারি না। তার মানে আমরা বসেই তো সব কিছুকে কল্পনা করতে পারি না। আমরা যদি ভেবে নিই না এই ঘটেছিল ওল্ড টাইমে, ওল্ড পিরিয়ডে, তাহলে সেটা তো সত্যিই হবে না। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং, এটা হতো খুবই আকর্ষণীয়। ফর কারণ উই কুড ইম্যাজিন এনিথিং, আমরা যে কোনো কিছুকেই কল্পনা করতে পারি। উই ওয়ান্টেড টু, যা আমরা চাই। এই যে এনিথিংয়ের পরে একটা দ্যাট আছে, দ্যাট উই ওয়ান্টেড টু, যা আমরা চাই। অ্যান্ড উড দাস মেক আপ, এবং এভাবেই তৈরি করতে পারি দ্য মোস্ট বিউটিফুল ফেরি টেলস, সবচেয়ে সুন্দর রূপকথার গল্প। ফেরি টেলস মানে রূপকথার গল্প। তাহলে বলছে যে এটা খুব আকর্ষণীয় হতো যদি আমরা ওই সব কিছুকে ওই কল্পনা করে নিতে পারতাম পৃথিবীর আগের গল্প কী ছিল। কারণ আমরা সব কিছুকে কল্পনা করতে পারি যেটা আমরা চাই, এবং এভাবে আমরা ফেয়ারি টেলস তৈরি করতে পারি। কিন্তু আমরা এভাবে কি পৃথিবীর গল্পটা ভাবতে পারবো না, কারণ ফেয়ারি টেলস তো সত্যতার প্রয়োজন হয়, এটা তো আমাদের ইমাজিনেশনের উপর বেস করে হয়। তাই বলছে দেখো, বাট দিস নিড নট বি ট্রু, কিন্তু দিস নিড নট বি ট্রু, এটার কোনো সত্যতার প্রয়োজন নেই। অ্যাজ ইট উড নট বি বেসড অন এনি ফ্যাক্ট, কারণ এটা হবে না কোনো ঘটনার উপরে ভিত্তি করে। দ্যাট উই হ্যাড সিন, যেটা আমরা দেখেছি। তাহলে যেটা আমরা দেখেছি সেই রকম ঘটনার উপরে ভিত্তি করে যেহেতু এটা নয় ফেয়ারি টেলস, তাই এই ফেয়ারি টেলসের কোনো সত্যতার প্রয়োজন নেই। বাট অলদো, কিন্তু যদিও, উই হ্যাভ নো বুকস রিটেন ইন দোজ ফার অফ ডেজ, আমাদের সেই অতীতের দিনগুলিতে লেখা কোনো বই নেই। ফরচুনেটলি, সৌভাগ্যবশত, উই হ্যাভ সাম থিংস, আমাদের কিছু জিনিস আছে। হুইচ টেল আস আ গ্রেট ডিল, যেগুলো আমাদেরকে বলে অনেক কিছু। অ্যাজ ওয়েল অলমোস্ট অ্যাজ আ বুক উড, ঠিক যতটা একটা বই আমাদেরকে বলতে পারে। উই হ্যাভ রক্স অ্যান্ড মাউন্টেন্স অ্যান্ড সিস অ্যান্ড স্টার্স অ্যান্ড রিভার্স অ্যান্ড ডেজার্ট অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিমালস। উই হ্যাভ, আমাদের আছে, রক্স অ্যান্ড মাউন্টেন, পাথর এবং পর্বত। সিস অ্যান্ড স্টার্স মানে সমুদ্র এবং নক্ষত্র। রিভার্স অ্যান্ড ডেজার্ট, নদী এবং মরুভূমি। অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিমালস, এবং পুরনো প্রাণীদের জীবাশ্ম আছে। দিস অ্যান্ড আদার লাইক থিংস, এগুলি এবং এইরকম অন্যান্য জিনিসগুলি, আর আওয়ার বুকস ফর আর্থস আর্লি স্টোরি, হয় আমাদের বই পৃথিবীর সেই আগেকার গল্পের। অ্যান্ড দ্য রিয়েল ওয়ে টু আন্ডারস্ট্যান্ড দ্য স্টোরি, অ্যান্ড দ্য রিয়েল ওয়ে, এবং বাস্তব উপায়, টু আন্ডারস্ট্যান্ড দ্য স্টোরি, এই গল্পগুলোর বোঝার, ইটস নট মিয়ারলি টু রিড অ্যাবাউট ইট, শুধু এটা সম্পর্কে পড়া নয়। ইন আদার পিপলস বুক, অন্যের লেখা বইয়ে শুধু এটা পড়লে হবে না। বাট টু গো টু দ্য গ্রেট বুক অফ নেচার ইটসেলফ, প্রকৃতির নিজের মহান বইয়ের মধ্যে আমাদেরকে যেতে হবে। এই যে দ্য বুক অফ নেচার ইটসেলফ মানে প্রকৃতির নিজের, ইটসেলফ মানে প্রকৃতির নিজের কথা বলা হচ্ছে, নিজের এই গ্রেট বুকের মধ্যে আমাদেরকে যেতে হবে। শুধু অন্যের লেখা বই পড়লে হবে না, অন্যের লেখা বইও পড়তে হবে, পাশাপাশি এই কাজটাও করতে হবে। ইউ উইল আই হোপ সুন বিগিন, ইউ উইল সুন বিগিন এটা একটা পার্ট। তুমি ইউ উইল বিগিন, আর ইউ উইল সুন বিগিন তুমি শীঘ্রই শুরু করবে, আর মাঝখানে আই হোপ আছে, আমি আশা করি। তাহলে ইউ উইল আই হোপ সুন বিগিন, আমি আশা করি তুমি খুব শীঘ্রই শুরু করবে। টু লার্ন, শেখা, হাউ বা পড়া, হাউ টু রিড দ্য স্টোরি, এই গল্পগুলো কীভাবে পড়তে হয় সেই জিনিসটা শেখা তুমি শুরু করবে। ফ্রম দ্য রকস অ্যান্ড মাউন্টেন্স, পাথর এবং পর্বত থেকে। ইম্যাজিন, ভাবো বা কল্পনা করো। হাউ ফ্যাসিনেটিং ইট ইজ, কতটা আকর্ষণীয় বা চিত্তাকর্ষক এটা ভাবো। এভরি লিটল স্টোন, প্রত্যেকটা ছোট পাথর।
দ্যাট ইউ সি লাইং ইন দ্য রোডস অর অন দ্য মাউন্টেন সাইড। দ্যাট ইউ সি যেটাকে তুমি দেখো, লাইং ইন দ্য রোড রাস্তার মধ্যে পড়ে থাকতে, অর অন দ্য মাউন্টেন সাইড অথবা কোনো এক পর্বতের ধারে পড়ে থাকতে, মে বি এ লিটল পেজ ইন নেচার্স বুক, এটা হতে পারে, মে বি মানে হতে পারে, আ লিটল পেজ ইন নেচার্স বুক প্রকৃতির বইয়ের একটা ছোট পৃষ্ঠা। অ্যান্ড মে বি অ্যাবেল এবং পারে, টু টেল ইউ সামথিং তোমাকে কিছু বলতে, ইফ ইউ অনলি নিউ দ্য, ইফ ইউ অনলি নিউ যদি তুমি শুধুমাত্র জানো, হাউ টু রিড ইট এটা কিভাবে পড়তে হয়। তাহলে বলছে যে কোনো রাস্তার ধারে বা মাউন্টেনের ধারে পড়ে থাকা ছোট একটা পাথর, সেটাও কিন্তু প্রকৃতির একটা বইয়ের পেজ, এবং এটা তোমাকে অনেক কিছু বলতে পারে, কিন্তু যদি তুমি জানো যে এটা কীভাবে পড়তে হয় সেই পেজটা। টু বি অ্যাবেল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ, যে কোনো ভাষা পড়তে গেলে, টু বি অ্যাবেল, অ্যাবেল মানে সক্ষম হওয়া, টু বি অ্যাবেল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ যে কোনো ভাষা পড়তে পারতে গেলে বা পড়তে সক্ষম হতে গেলে, হিন্দি আর উর্দু আর ইংলিশ, সেটা হিন্দি হতে পারে, উর্দু হতে পারে বা ইংলিশ হতে পারে, ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট, ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট তোমাকে শিখতে হবে এর বর্ণমালা। সো তাই অলসো ইউ মাস্ট লার্ন তোমাকে অবশ্যই শিখতে হবে দ্য অ্যালফাবেট অফ নেচার প্রকৃতির বর্ণমালা, বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি ইন হার বুকস অফ স্টোন অ্যান্ড রক্স, বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি তার গল্পগুলো পড়ার আগে, ইন হার বুকস অফ স্টোন অ্যান্ড রক্স তার এই পাথর এবং শিলাতে, পাথর এবং শিলায় তার এই গল্পগুলো পড়ার আগে তোমাকে প্রকৃতির অ্যালফাবেটও জানতে হবে। ইভেন নাও এমনকি এখন, পারহ্যাপস ইউ নো সম্ভবত তুমি জানো, আ লিটিল খুব অল্পই, হাউ টু রিড দিস এটা কীভাবে পড়তে হয়। বলছে এমনকি এখন হয়তো তুমি জানো খুব অল্প হলেও যে এটা কীভাবে পড়তে হয়। ইফ ইউ সি এ লিটিল রাউন্ড শাইনি পিবল, ইফ ইউ সি এ লিটিল রাউন্ড শাইনি পিবল যদি তুমি দেখো একটা ছোট গোলাকার চকচকে নুড়ি পাথরকে, ডাজ ইট নট টেল ইউ সামথিং এটা কি তোমাকে কিছু বলে না। হাউ ডিড ইট গেট রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি এটা কীভাবে হয়েছিল গোল, মসৃণ এবং চকচকে, উইদাউট এনি কর্নার অর রাফ এজেস যে কোনো কোণ অথবা অমসৃণ ধার ছাড়াই। ইফ ইউ ব্রেক এ বিগ রক যদি তুমি ভাঙো একটা বড় পাথরকে, ইন্টু স্মল বিটস ছোটো ছোটো টুকরে, ইচ বিট ইজ রাফ অ্যান্ড হ্যাজ কর্নার অ্যান্ড রাফ এজেস, ইচ বিট প্রত্যেকটা টুকরো ইজ রাফ হয় অমসৃণ, অ্যান্ড হ্যাজ কর্নার্স অ্যান্ড রাফ এজেস এবং এর থাকে কোণ এবং অমসৃণ ধার। ইট ইজ নট অ্যাট অল লাইক এ রাউন্ড স্মুথ পিবেল এটা হয় না একেবারেই একটা ওই গোল অমসৃণ পিবেলের মতো। হাউ দেন ডিড দ্য পিবল বিকাম সো রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি, হাউ কীভাবে দেন ডিড দ্য পিবল বিকাম পিবলটা হলো সো রাউন্ড এত গোল, স্মুথ মসৃণ অ্যান্ড শাইনি এবং চকচকে। ইট উইল টেল ইউ ইটস স্টোরি এটা তো বলবে তোমাকে এর গল্প। ইফ ইউ হ্যাভ গুড আইস যদি তোমার ভালো চোখ থাকে, টু সি দেখার মতো, অ্যান্ড ইয়ার্স টু হিয়ার এবং শোনার মতো কান থাকে, তাহলে এটা তোমার গল্প বলবে। ইট টেলস ইউ দ্যাট এটা তোমাকে বলে যে, ওয়ান্স আপন এ টাইম এক সময়, ইট মে বি লং এগো এটা হতে পারে দীর্ঘ সময় আগে, ইট ওয়াজ এ বিট অফ রক এটা ছিল একটা বড় পাথরের টুকরো, জাস্ট লাইক দ্য বিট ঠিক সেই টুকরোটার মতো, ইউ মে ব্রেক ফ্রম এ বিগ রক অর স্টোন যেটা তুমি ভাঙতে পারো একটা বড় পাথর বা বড় শিলা বা পাথর থেকে, উইথ প্লেন্টি অফ এজেস অ্যান্ড কর্নার্স এবং অনেক ধার এবং প্লেন্টি মানে কি প্রচুর, প্রচুর ধার এবং কোণা সহ। বোঝা গেল? তাহলে একটা বড় পাথরকে তুমি টুকরো করে যে ছোটো ছোটো টুকরো পাও যার অনেক এজ বা কর্নার থাকে, সেরকমই একটা পাথর ছিল এই পিবেলটা এক সময়। বুঝে গেল? তারপরে দেখো বলছে প্রবাবলি সম্ভবত, ইট রেস্টেড অন সাম মাউন্টেন সাইড এটা পড়েছিল কোনো এক পাহাড়ের ধারে, দেন কেম দ্য রেন তারপর বৃষ্টি এলো, অ্যান্ড ওয়াশড ইট ডাউন টু দ্য লিটল ভ্যালি এবং এটাকে ধুয়ে নিয়ে গেল একটা ছোট উপত্যকায়, হোয়ার ইট ফাউন্ড এ মাউন্টেন স্ট্রিম যেখানে এটা খুঁজে পেল একটা পাহাড়ি নদীকে, হুইচ পুশড ইট অন অ্যান্ড অন যেটা এটিকে ঠেলেই নিয়ে চললো, টিল ইট রিচড এ লিটল রিভার যত সময় একটা ছোটো নদীতে পৌঁছালো, অ্যান্ড দ্য লিটল রিভার এবং ছোটো নদীটা টুক ইট টু দ্য বিগ রিভার নিয়ে গেল এটাকে বড় নদীতে, আর অল দ্য হোয়াইল এই সর্বক্ষণ, ইট রোল্ড অ্যাট দ্য বটম অফ দ্য রিভার এটা গড়িয়ে গেল নদীর তলদেশ দিয়ে, অ্যান্ড ইটস এজেস এর যে ধারগুলো ওয়্যার ওর্ন অ্যাওয়ে ক্ষয়ে গেল, অ্যান্ড ইটস রাফ সারফেস এর অমসৃণ উপরিতল মেড স্মুথ অ্যান্ড শাইনি হয়ে গেল মসৃণ এবং চকচকে। সো ইট বিকাম দ্য পিবেল তাই এটা হয়ে গেল সেই নুড়ি পাথরটি, দ্যাট ইউ সি যেটাকে তুমি দেখো।
সামহাউ কোনোভাবে দ্য রিভার লেফট ইট বিহাইন্ড, নদী এটাকে পেছনে ফেলে গিয়েছিল, অ্যান্ড ইউ ফাউন্ড ইট, তুমি এটাকে দেখতে পেয়েছিলে। ইফ দ্য রিভার হ্যাড ক্যারিড ইট অন, যদি নদী এটাকে বহন করে নিয়ে চলতো, ইট উড হ্যাভ বিকাম স্মলার অ্যান্ড স্মলার, এটা হতো ছোট থেকে আরও ছোট, টিল অ্যাট লাস্ট, শেষ পর্যন্ত, ইট বিকেম এ গ্রেন অফ স্যান্ড, এটা হতো একটা বালির কণা, অ্যান্ড জয়েন্ট ইটস ব্রাদার্স এবং যোগ দিতের ভাইদের সঙ্গে অ্যাট দ্য সি সাইড, সমুদ্রের ধারে, টু মেক এ বিউটিফুল বিচ, একটা খুব সুন্দর বিচ তৈরি করতে, হোয়ার লিটল চিলড্রেন ক্যান প্লে, যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলতে পারে, অ্যান্ড মেক ক্যাসেলস আউট অফ দ্য স্যান্ড, এবং বালি দিয়ে দুর্গ নির্মাণ করতে পারে। ইফ এ লিটল পিপল ক্যান টেল ইউ সো মাচ, যদি একটা ছোট পাথর তোমাকে এত কিছু বলতে পারে, হাউ মাচ মোর কুড উই লার্ন, আরও কত বেশি আমরা শিখতে পারি, ফ্রম অল দ্য রকস অ্যান্ড মাউন্টেন্স, সমস্ত রক আর মাউন্টেন থেকে, অ্যান্ড দ্য মেনি আদার থিংস, এবং আরও অন্যান্য জিনিস থেকে, উই সি অ্যারাউন্ড আস, যেগুলো আমরা দেখি আমাদের চারপাশে, আরও কত কি না শিখতে পারি আমরা। ফ্যাসিনেটিং দেখো, ভেরি ইন্টারেস্টিং। পিবল মানে স্মল পিস অফ স্টোন, ক্যাসেল মানে ফোর্টস, দুর্গ, ঠিক আছে।